হ্যালো, ওয়েলকাম ব্যাক টু মাই অ্যানাদার ব্লগ ভিডিও। আজকের ব্লগটা একটু অন্যরকম হবে আজকের ব্লগটা একটু খাবার রিলেটেড। সো আজকে আমরা যেটা রান্না করব সেটা হচ্ছে চিকেন রোস্ট। কীভাবে রান্না করতে হয় সেটা দেখাচ্ছি। প্রথমে যেটা করব আমরা হচ্ছে মাংস রোস্টের সাথে হচ্ছে টক দই মিক্সড করব। টক দই মিক্সড করলে হয় কি আপনার মাংসটা দ্রুত নরম হয় আর হচ্ছে একটু মজাদার হয়, গ্রেভি তৈরি হয়, মানে অসাধারণ। মানে একটা উপাদান হচ্ছে টক দই। কারণ মাংস রান্না করার আগে টক দই দিয়ে রাখলে মোটামুটি মাংসের ভিতরে আপনার মশলাটা ঢুকে যায়, এই জন্য অনেক টেস্ট হয়। তো যাকে ভিউয়ার্স, এখন আমি দেখাচ্ছি হচ্ছে এখানে আমি কি কি মশলা ইউজ করব। হচ্ছে এখানে আদা বাটা হচ্ছে, ঠিক আছে, আদা বাটা হচ্ছে। মাংসতে কিন্তু ম্যাক্সিমাম সব রকম তরকারিতে আমরা হচ্ছে আদা দেই, বিকজ অফ আদা ইউজ করলে হচ্ছে আপনার রান্নার একটা আলাদা টেস্ট আসে, ঠিক আছে। তো এখানে আমি কি কি ধরনের হচ্ছে মশলা ইউজ করব সেটা দেখাচ্ছি। রাঁধুনি রেডিমিক্স রোস্ট মশলা, তারপরে এখানে আছে রাঁধুনি জিরার গুঁড়া আছে এখানে, এটা ইউজ করব। তারপরে স্টারশিপ, এটা আমি শেষে কিছু দুধ ইউজ করব এখানে। হ্যাঁ, তারপরে এখানে আছে আস্তার একটা হচ্ছে অয়েল, সরিষার অয়েল আছে, সেটা ইউজ করব। তারপরে হচ্ছে টমেটো সস ইউজ করব। ঠিক আছে, আপনারা সঙ্গে থাকুন, দেখেন, আশা রাখি ভালো লাগবে আপনাদের। কারণ আমি পুরো ভিডিওটাতে কিভাবে হচ্ছে রোস্ট রান্না করা যায় খুব কম সময়ে কম রেসিপিতে সেটা দেখাচ্ছি। আশা রাখি সবার ভালো লাগবে। তো আদা বাটা আমরা কাজ চলতেছে, আদা বাটা। এরপরে হচ্ছে পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে বেটে নিতে হবে, কারণ পেঁয়াজ বাটাগুলো মাংসের কিন্তু একটা আলাদা টেস্ট তৈরি করে। আর হচ্ছে পেঁয়াজগুলো বেটে না নিলে আপনার হচ্ছে দ্রুত পেঁয়াজ হচ্ছে কি হবে না, যার কারণে পেঁয়াজগুলো বেটে নিতে হচ্ছে। আর আপনারা তো বুঝতে পারতেন যে পেঁয়াজে একটা অন্যরকম হচ্ছে রান্নার টেস্ট যোগায়, বিকজ অফ পেঁয়াজে হচ্ছে সালফার থাকে, তো তাই এটা আপনার হচ্ছে মোটামুটি রোস্টকে হচ্ছে এক ধরনের ঝাঁঝালোর স্বাদ যোগ করবে, এটা আইডিয়া করতেছি। মূলত এটি রান্নার অন্যান্য উপকরণের মানে যেগুলো স্বাদ থাকে ওগুলো হচ্ছে একটু বেশি বাড়ায় দিতে সাহায্য করবে। এরপরে যেটা আমরা করতেছি হচ্ছে মাংসগুলো ভেজে নিচ্ছি। মাংস ভাজার কারণ হচ্ছে কিন্তু মাংসটাকে কিন্তু সুস্বাদু করার জন্য। কারণ আপনি যখন হচ্ছে একটা রোস্ট যদি প্রথমে হচ্ছে ভেজে নেন, যে কোনো মাংসই যদি প্রথম অবস্থায় যদি ভেজে নেন, সেটা পরবর্তীতে দেখবেন একটু আলাদা টেস্ট একটু বাড়া যায়। তারপরে এটা একটু দেখতেও অনেক সুন্দর লাগে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কেমন রকম রোস্টগুলো অনেক কালারফুল আসছে। তো দেখেন, আমরা ফার্স্ট অফ অল প্রথমে হচ্ছে আমরা তেল দিয়েছিলাম, তেলের পরে এখানে হচ্ছে যেগুলো হচ্ছে পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে রসুন বাটা, আদা বাটা, এগুলো হচ্ছে প্রথমে হচ্ছে তেলের মধ্যে দিব। দেওয়ার পরে আমরা হচ্ছে কিছুক্ষণ ধরে এটাকে নাড়তে থাকবো, চলে দিয়ে নাড়তে থাকবো। দেখেন কি হচ্ছে ব্যাপারটা, তাহলে পুরোপুরি দেখেন, ভিডিওটা পুরোপুরি দেখেন, তাহলে আশা করি শিখতে পারবেন, মাস্ট বি। তো এইভাবে আমরা কিছুক্ষণ ধরে এরকম হচ্ছে এটা ধীরে ধীরে নাড়তে থাকবো। দেখবেন আস্তে আস্তে এটার হচ্ছে কালার চেঞ্জ হয়ে যাবে। তারপরে কিছুক্ষণ পর আমরা কিছুক্ষণ ওয়েট করি। তো এরপরে আমরা হচ্ছে এখানে কিছু হচ্ছে যেটুকু পরিমাণ হলুদ লাগে, তারপরে হচ্ছে গুঁড়া মরিচ লাগে পরিমাণ মতো এখানে দিব। পরিমাণ মতো দিয়ে এটাকে আবার সুন্দর করে আবার হচ্ছে নাড়ানাড়ি করব, ঠিক আছে। তো দেখেন, ভিডিওটা দেখেন, পুরোপুরি সম্পূর্ণ দেখেন, আশা রাখি ভালো লাগবে।
আশা রাখি এখান থেকে আপনারা শিখতে পারবেন। এই তো দেখেন একটা কালারফুল একদম চলে আসছে একদম। হ্যাঁ, এরপর আমরা কিন্তু ওই যে শুকনা মরিচগুলো দিয়ে ফেলছি, শুকনা মরিচ দিয়ে এটাকে ভালোভাবে মিক্সড করতেছি। একটু একটু যথেষ্ট সময় নিয়ে এখানে একটু টাইম নিয়ে এখানে নাড়ানাড়ি করতে হবে, তাছাড়া হচ্ছে নিচে আবার লেগে যেতে পারে। তো এই বিষয়ে খেয়াল রাখতে হবে। তো এই তো মোটামুটি কিন্তু একটা চলে আসছে। এরপরে এই যে টমেটো সস দেওয়া হচ্ছে। মূলত টমেটো সস দেওয়া হয় কী কারণে, যেটা বলি আপনার, যারা হচ্ছে লবণ কম খেতে চান তারা মূলত সস অথবা ওয়েস্টার সস দিয়েও ম্যারিনেট করে রাখতে পারেন। হ্যাঁ, এটা একটা আলাদা টেস্ট হয় আর কি। তো মোটামুটি তৈরি হয়ে গেছে। এরপরে কিন্তু আমরা রোস্টগুলো জাস্ট হচ্ছে এর মধ্যে দিয়ে দিছিলাম। দেওয়ার পরে দেখেন মোটামুটি কিন্তু একটা ভালো রকমের হচ্ছে কালারফুল একটা আসছে। জানি না এখনও কীরকম টেস্ট হবে, তবে আশা রাখি ভালো হবে। তো রান্না শেষ, এখন হচ্ছে খাওয়ার মুহূর্ত, খাইতেছি। তো আমি যেটা নিজে খাইছি, নিজে খেয়ে ফিল করছি আসলে বাইরে যত রকমের রোস্ট খাইছি, ওভারঅল ভাই সত্যি কথা বলতে কি যথেষ্ট পরিমাণ রোস্টার স্বাদ একদম ভালো ছিল। একদম কোনো নিচের থেকে বলতেছি, একদম মন থেকে বলতেছি, খুবই খুবই পরিমাণ টেস্টি হয়েছিল। তো ঠিক আছে, থ্যাংক ইউ গাইস, সবাই আমার চ্যানেলকে